ঠিক তো ফয়জুল্লাহ ওনার বাড়ি হলো দেবিদ্যার নাকি দেবিদ্যার মাসিকারা তো উনি মাসিকারা থেকে আসছেন আমার কাছে ওনার হলো কোমরে ব্যথা বসলে বৈশা কাজ করলে বা বাড়ি দিকে আগে দিলে কোমরে ব্যথা হয় পায়ের দিকে দিন করে নামে এই তো এইটাই সমস্যা এই সমস্যার জন্য আমরা প্রথম দিন ওনাকে প্রথম ধরনের ট্রিটমেন্ট দিয়েছি দেওয়ার পরে কি করেছি দৌড়াইতে দিছি দৌড়াইতে দিছেন তারপরে উপর হইতে দিছি উপর হইতে দিছেন বসতে দিছি উঠতে বসতে দিছি তো